হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রিগেল মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশে আউটিং এ রিভিউ করার জন্য চলে আসছি রিগেল মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আমার সামনে যে বাইকটা রয়েছে সেটা হলো বাংলাদেশের মধ্যে এক নম্বর ফেমাস বাইক, যেটা হলো ফ্রেন্ডলি বাজারের মধ্যে রিগেল র্যাপটরের রুশি ভার্সন 7 লিমিটেড এডিশন 2024 এর মডেল। এই বাইকটার মধ্যে বর্তমানে কি স্পেসিফিকেশন রয়েছে, বর্তমান প্রাইস কত, আফটার সেল সার্ভিস, ইচ এন্ড এভরিথিং নিয়ে আজকে ভিডিওটা সাজানো হয়েছে। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেশ করুন, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, প্রথমে আমি কথা বলবো এটার স্পেসিফিকেশন নিয়ে। অন্যদিকে চলে আসে, এখানে রয়েছে 90/100 সিরিয়াল কিন্তু আপনি টায়ার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, এবং 21 সিরিয়াল কিন্তু আপনি সবচেয়ে বড় রিম আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। টায়ারের গ্রিপটা কিন্তু একদম সুপার ইউনিক। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ছোট বিট দেওয়া আছে। দেখা যাচ্ছে অন্য যে অফ রোড বাইকগুলো আছে এগুলো কিন্তু আপনি বড় বিট থাকে, বড় বিটের কারণে কিন্তু আপনি শুধু অফ রোডে কিন্তু আপনি রাইড করতে পারতেন। আর এই ছোট বিটটা দেওয়ার কারণে কিন্তু আপনি অফ রোড, অন রোড দুইটা রোডে কিন্তু আপনি রাইড করতে পারবেন। আর এটা কিন্তু আপনার আপাতত টিউবলেস করা নেই। যখন আপনি 500 কিলো রান করবেন, একটু ক্ষয় হবে, তখন কিন্তু আপনি টিউবলেস খুব সহজেই করতে পারবেন। আর এটা কিন্তু রেডিয়াল টায়ার দেওয়া আছে। আমি টায়ার সেগমেন্ট আবার বলে দিচ্ছি, 90/100 এবং রিম সাইজ কিন্তু অ্যাভেলেবেল 21টা আপনি পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, এখানে কিন্তু বাম সাইডে কিন্তু সামনের যে চাকা রয়েছে, সামনের চাকার বাম সাইডে কিন্তু আপনি 3.2 mm এর ডিস্ক দেওয়া রয়েছে, যেটা আসলে বাম সাইড, এবং পিছনের যে টায়ারটা রয়েছে ওইটা কিন্তু ডান সাইড দুইটা বা ডান বাম করার কারণে আপনি ব্রেকিং সিস্টেমটা কিন্তু খুবই আপডেট পাচ্ছেন। আর এখানে রয়েছে ইউএসডি সাসপেনশন, আপ এন্ড ডাউন সাসপেনশন কিন্তু আপনি বাইকটাতে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা বাইক মানে বাইকের যতটুকু কম্পোনেন্ট রয়েছে প্লাস্টিক ফাইবারের। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাঙার কোনো চান্স নেই, কিন্তু আপনি যখন পড়ে যাবেন তখন ভাঙবে না, কিন্তু স্ক্র্যাচ পড়বে, এটা কোনো সমস্যা হবে না। আর এখানে কিন্তু সামনে যে হাতল রয়েছে এগুলো কিন্তু আপনার টোটালি প্লাস্টিক ফাইবারের, আর এগুলো আপনার ভাঙার কোনো সুযোগ নেই, কিন্তু আপনার স্ক্র্যাচ পড়বে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস গুলো কিন্তু অনেক আপডেট করা হয়েছে আগের মডেলের থেকে। ডিজিটাল ড্যাশবোর্ড রয়েছে এখানে, যেটা 2024-এ আপডেট করেছে। এখানে কিন্তু আপনার ওডোমিটার, কিলোমিটার, ট্রিপ 1 ট্রিপ 2 থেকে শুরু করে আপনার গিয়ার শিফটিং থেকে শুরু করে সবকিছু এখানে পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আপনি ঘড়িও অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এখানে কিন্তু হ্যান্ডেল বার রয়েছে, দেখতে পাচ্ছেন গোল্ড প্লেটের কিন্তু হ্যান্ডেল বার পাচ্ছেন, যেটা আসলে পাইপ হ্যান্ডেলের। যখন আপনি রাইড করবেন যাতে আপনার রাইডিং পজিশন এবং পিলিয়ন পজিশন সবই যাতে আপনার বডির সাথে অ্যাডজাস্ট হয়, এই জন্য কিন্তু আপনি খুব ফ্ল্যাট পাইপ হ্যান্ডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু 7.5 লিটারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি পাচ্ছেন। মাইলেজ কিন্তু আপনি পেয়ে যাবেন ঢাকার মধ্যে 40 থেকে 42, এবং ঢাকার বাইরে কিন্তু আপনি 45-48 কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখানে রয়েছে ফ্ল্যাট সিটিং পজিশন এবং পিলিয়ন পজিশন। এখানে কিন্তু আপনি জেল সিট ব্যবহার করা হয়েছে। আপনি যখন বসে রাইড করবেন, আপনার পিলিয়নকে নিয়ে যখন লং ট্যুরে যাবেন, তখন কিন্তু আপনি সারা রাত যদি সারা দিন যদি রাইড করেন, তখনও কিন্তু আপনার বডি পেইন, ব্যাক পেইন এবং রিস্ট পেইন, শোল্ডার পেইন কিছুই করবে না। খুবই কমফোর্টেবল কিন্তু সিট ব্যবহার করা হয়েছে। চাইলে আপনি যে গ্র্যাব রেল রয়েছে, গ্র্যাব রেলের উপরে আরেকজনকে বসিয়ে মানে 3 জন মিলে কিন্তু খুব সহজে আপনি রুশিতে কমফোর্টেবল রাইড করতে পারবেন। আপনি রুশির ইঞ্জিনটা যেটা রয়েছে এটা কিন্তু রেগুলেটর ব্যান্ডিং করা আছে। শুধু তাই নয়, এখানে রয়েছে 150 সেগমেন্টের ইঞ্জিন পাচ্ছেন, 5 স্পিড গিয়ার রয়েছে, এয়ার কুলিং সিস্টেম কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন, এবং এটা কিন্তু সিঙ্গেল সিলিন্ডারের ইঞ্জিন, এবং এটা থেকে রয়েছে 10.30 bhp এবং 10,000 rpm কিন্তু আপনি বাইকটাতে পাচ্ছেন। আর এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেটা রয়েছে, এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু আপনি 185 mm অ্যাভেলেবেল পাচ্ছেন, এবং সিট হাইট সিট হাইট কিন্তু পাচ্ছেন 885 mm। আর দেখতে পাচ্ছেন এখানে যে এক্সস্টটা রয়েছে এটা কিন্তু এসসি প্রজেক্টের এক্সস্ট কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন। আর এখানে যে গ্র্যাব রেলটা রয়েছে, আপনি চাইলে এই গ্র্যাব রেলের মধ্যে আপনি যখন পিলিয়ন বসবে তখন এটা খুব সহজেই ধরে বসতে পারবে। শুধু তাই নয়, এখানে চাইলে আপনি একটা বক্স সেট আপ করতে পারেন, আর অথবা গ্র্যাব রেলটা মূলত দেওয়া হয় যখন আপনারা লং ট্যুর করবেন, অথবা বক্স ফিট করতে পারেন, অথবা আপনি মালামাল ক্যারি করার জন্য কিন্তু গ্র্যাব রেলটা আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন রুশির যে পিছনের এন্টিকার গুলো রয়েছে, এগুলো কিন্তু টোটালি দেখতে পাচ্ছেন এলইডি এন্টিকার অ্যাভেলেবল পাচ্ছেন। আর পিছনের যে লাইটিং সিস্টেমটা এটা কিন্তু সুপার প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটিং এর কিন্তু এলইডি লাইট পেয়ে যাচ্ছেন। এবং পিছনে রয়েছে 130, দেখতে পাচ্ছেন 130, 90 এবং রিম সাইজ কিন্তু 18 পাচ্ছেন। পিছনে কিন্তু অনেক মোটা টায়ার পাচ্ছেন।
আর এটা কিন্তু রেডিয়াল টায়ার, আপনি যখন একটা নির্দিষ্ট সময় চালাবেন 500 কিলো চালানোর পরে দুইটা টায়ারে কিন্তু আপনি টিউবলেস করে নিতে পারবেন। আর পিছনে কিন্তু আমি আগেই বলেছি ডান সাইডে কিন্তু ব্রেকিং সিস্টেমে 3.2 mm এর ডিস্ক দেওয়া আছে, যেটা আসলে আপনার ডান সাইডে পিছনেরটা এবং সামনের চাকা কিন্তু বাম সাইডে করার কারণে ব্রেকিং সিস্টেমটা খুব পাওয়ারফুল হয়েছে। আপনি যখন পাহাড়ে রাইড করবেন অথবা আপনি যখন ঢাকা সিটিতে রাইড করবেন ব্রেকিং সিস্টেমটা কিন্তু খুবই চমৎকার হয়। আর এটা সবচেয়ে বড় বেনিফিট যেটা দিক সেটা হলো ফ্রেন্ডলি বাজেট এবং এটার সিসি হর্স পাওয়ার খুবই কিন্তু সুপার প্রিমিয়াম। আপনি যখন অফ রোড অন রোড রাইড করবেন, শুধু আসলে রুশি যখন বাংলাদেশে আসে, আমরা কিন্তু 2014 সাল থেকে রুশি ইম্পোর্ট করে থাকি 1, 2, 3, 4, এখন কিন্তু 7 ভার্সন চলছে। যারা আসলে রুশি নিতে চাচ্ছেন তারা এখনই চলে আসবেন। আর আমি এখন রুশির প্রাইসটা জানিয়ে দিব। প্রাইসটা জানাতে আমাদের যে সিনিয়র ম্যানেজার আঙ্কেল রয়েছে মাহমুদুল হাসান আঙ্কেলকে একটু ইনভাইট করছি, প্লিজ আঙ্কেল চলে আসবেন। অলরেডি আঙ্কেল কিন্তু চলে আসছে। আঙ্কেল, রুশির প্রাইস কত এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করবেন। থ্যাংক ইউ আশিক। আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলবো। প্রথম, মগবাজার চৌরাস্তার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটেই আমাদের দুইটি আউটলেট। আরেকটি হচ্ছে ওয়ারলেস অর্থাৎ আরঙ্গের অপোজিটেই মুইন পেট্রোল পাম্পের সঙ্গেই লাগানো। আপনারা আমন্ত্রিত। আর রুশি এক্সেল যে আমরা ভার্সন 7 আমরা ইম্পোর্ট করেছি রিসেন্টলি, এবং এর আগে যে ছিল ভার্সন 6, তার চাইতে কোনো অনেক আপডেট, অনেক ফিচার আমি আপনাদেরকে বলবো। আমি নিজে রাইড করেছি, আমার ভিডিও আপনারা দেখতে পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। অসাধারণ একটা বাইক যাকে বলে, যারা এক্সেল প্রেমিক তাদের জন্য বেস্ট আমি বলবো। তো আমি এর প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এখন প্রাইসটা হচ্ছে 2,20,000 টাকা। আমরা ডিসকাউন্ট দিচ্ছি 20,000 টাকা, অর্থাৎ 2 লক্ষ টাকা। এত রিজনেবল প্রাইজে একটা এক্সেল বাইক অসাধারণ একটা ব্যাপার, অসম্ভব একটা ব্যাপার। শুধুমাত্র সম্ভব প্রিন্সওয়ার্ল্ডে দিচ্ছে এই ফ্যাসিলিটিটি। অতএব আপনারা আমন্ত্রিত, প্রিন্সওয়ার্ল্ডে আসবেন। এবং আমাদের কিন্তু স্টকে খুব একটা বেশি নেই, সীমিত সংখ্যক বাইক আছে। আপনারা আসবেন এবং তার তড়িঘড়ি করে বুকিং করে ফেলবেন। আমাদের বাইক কিন্তু এখন স্টকে খুব একটি নেই আমি বলবো। আর আবার বলতেছি, আপনারা যারা ঢাকার বাইরে আছেন নো প্রবলেম, ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। যারা ঢাকায় আছেন সরাসরি আমাদের শোরুমে আসবেন এবং ভিজিট করবেন। থ্যাংক ইউ। যারা ঢাকাতে আছেন, ঢাকার আশেপাশে আছেন, শোরুমে চলে আসবেন। দুইটা আউটলেটে ভিজিট করে দেখে শুনে আপনি আপনার পছন্দের বাইকটি পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, যারা প্রবাসে আছেন, যারা বাইক পারচেস করতে চাচ্ছেন, তারা এখনই আমাদের প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনি আপনার পছন্দের বাইকটি বুকিং করতে পারেন সর্বনিম্ন 10,000 টাকায়। তারপর আমরা পাঠিয়ে দিব আপনার গন্তব্যে এসএ পরিবহন, সুন্দরবন অথবা পার্সোনাল পিকআপের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায়। তারপর বাইক বুঝে নিয়ে বাকি টাকা পেমেন্ট করার কিন্তু সুযোগ সুবিধা থাকছে। প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু হেলমেট, ডাস্ট কভার এবং চাবি রিং পেয়ে যাচ্ছেন। সবার সুবিধার্থে আমি আমার শোরুমের ঠিকানা বলে দিচ্ছি আবারও। শোরুমের ঠিকানা প্রথম আউটলেট মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে, এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ারলেস আরঙের শোরুমের অপোজিটে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে লাইভে আবারও দেখা হবে। টিল দেন, আল্লাহ হাফেজ।